বঙ্গোপসাগরে সৃষ্ট যে নিম্নচাপ, সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ সহ একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘনীভূত হয়েছে নিম্নচাপ, সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ সহ একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী যে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং কোন কোন জেলায় হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত হবে, সমস্ত ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। দক্ষিণবঙ্গে কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। নিম্নচাপের জেরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে ঘনীভূত হয়েছে নিম্নচাপ, সেই নিম্নচাপের জেরে শনিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। তার জেরে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। নিম্নচাপের জেরে সকাল থেকেই সোমবার দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাত হয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গের রায়দিঘিতে প্রবল বর্ষণের ফলে একাধিক গ্রাম জলের তলায়। প্রবল বর্ষণের ফলে অনেক বাড়িতে ক্ষয়ক্ষতি হয়েছে। আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজকের বুধবার, এই 24 ঘন্টাতে আবারও দক্ষিণবঙ্গের প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মধ্যপ্রদেশের মাঝখানে এবং বাংলাদেশের উপরে রয়েছে এই নিম্নচাপটি। তার জেরে বুধবার সহ বৃহস্পতিবার এই দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় যেমন দক্ষিণ 24 পরগনা, সাগর, নামখানা, পাথরবতিমা, এই সমস্ত জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আভাস দিয়েছে হাওয়া অফিস। ভারী বৃষ্টিপাত হবে হলদিবাড়ি, হলদিয়া, এই সমস্ত জেলাতে 11 থেকে 12 মিলিয়নের কাছাকাছি বৃষ্টিপাত হবে বৃহস্পতিবার এবং বুধবার। ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে শ্যামনগর, কালিঙ্গর, কোলাহাট, আরামবাগ এবং বর্ধমান। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে কাটোয়া, মেহেরপুর এবং বাঁকুড়া ও দুর্গাপুর। উত্তরবঙ্গেরও কয়েকটি জেলাতে মালদা এবং উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে অর্থাৎ মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টিপাত হবে দক্ষিণ 24 পরগনা এবং